যৌতুকের জন্য ভেঙেছে বিয়ে, মাংস কিংবা দই কম দেয়া নিয়ে বিয়ে বাড়িতে সংঘর্ষ, এমন খবর হরহামেশাই শিরোনাম হয়। তবে এবার ঘটেছে এক ব্যতিক্রমী ঘটনা, যা সবাইকে অবাক করে দিয়েছে। বিয়ের আসরে এসি না থাকায় রাগে বিয়ে ভেঙে দিলেন এক কনে। বিয়ের অনুষ্ঠানে এসি না থাকার বিষয়টি মেনে নিতে পারেননি তিনি। বরপক্ষকে অনুষ্ঠান স্থলে শীতাতপ নিয়ন্ত্রণের ব্যবস্থা করতে বলেন কনে। এই নিয়ে দুপক্ষের মধ্যে অশান্তির সূত্রপাত। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে কনে মণ্ডপ ছেড়ে চলে যান, বিয়ে বাতিল করে দেন তিনি। বরের পরিবার এমন একটি জায়গায় বিয়ের অনুষ্ঠানের আয়োজন করেছিল যেখানে শীতাতপ নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থাই ছিল না। এ নিয়ে বিয়ের আসরেই বেঁধে যায় তীব্র হট্টগোল। সামান্য ঘটনা নিয়ে প্রথমে শুরু হয় বাকবিতণ্ডা। এরপর কনের পরিবার বরপক্ষের বিরুদ্ধে যৌতুক নেয়ার অভিযোগ এনে পুলিশের কাছে নালিশ করে। অনুষ্ঠান স্থলে তীব্র গরম এবং হাওয়া বাতাসের অভাবে প্রায় দম বন্ধ হয়ে যাওয়ার অভিযোগ এনে কনে বিয়ে ভেঙে দিয়েছেন বলে জানা গেছে। পরে তিনি জানান, এই ধরনের পরিস্থিতিতে বিয়ে করলে সেটা হবে তার জন্য অসম্মানের। কনে ও তার পরিবারের সঙ্গে বরের আত্মীয়রা যে ব্যবহার করেছেন তাতে ভবিষ্যতে তার জীবন নরকে পরিণত হবে বলেও দাবি করেন ওই কনে। পাত্রীপক্ষের অভিযোগ পেয়ে বিয়ের আসরে উপস্থিত হয় পুলিশ। স্থানীয় থানার ভারপ্রাপ্ত এক কর্মকর্তা জানিয়েছেন, তার বিয়ে সম্পন্ন করার জন্য মধ্যস্থতার চেষ্টা করেছিলেন, কিন্তু কনে নিজ সিদ্ধান্তে অটল ছিলেন। তিনি বিয়ে না করার সিদ্ধান্ত নেন। কনের পরিবারের এক আত্মীয় জানিয়েছেন, আলাপ আলোচনা করে বিবাদ মেটানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। ভারতের উত্তরপ্রদেশের আগ্রায় শামশাবাদ শহরে এই ঘটনা ঘটেছে। হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে জানা যায় এমন তথ্য। সানজিদা রহমান, কালবেলা।